হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। সো আজকের ব্লগটা হবে সেরকম কিছু হবে না, আজকে ছোটোখাটো একটা ব্লগ হবে। সো আজকের ব্লগে দেখাবো আমার বাইকের একটা উইন্ডশিল্ড অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো সেটা ডেলিভারি হয়ে গেছে আজ। তো আজ সেই উইন্ডশিল্ডটা আমার বাইককে ইনস্টল করে দেখবো যে বাইকটা কেমন লাগে আর লুকটা কীরকম আসে। সো ভালো লাগলে উইন্ডশিল্ডটা থাকবে, আর নাহলে খুলে ফেলবো। সো চলো উইন্ডশিল্ডটা ইনস্টল করে দেখি কেমন লাগে বাইকটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই হলো উইন্ডশিল্ড। তো এটাকে আনবক্স করে দেখি। ঠিক আছে, এখনও আনবক্স করিনি, তবে এটার প্রাইস পড়েছিল কত পড়েছিল, এটার প্রাইস পড়েছিল 390 টাকা। দেখতেই পাচ্ছ, দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছ উইন্ডশিল্ডটা। সো চলো তাহলে এটাকে ইনস্টল করে দেখি বাইকে কেমন লাগে। সো বন্ধুরা, ফাইনালি পেন্সিলটা ইনস্টল করে ফেলেছি বাইকে। ঘরেই লাগিয়েছি, কোনো গ্যারেজে নিয়ে যায়নি। সো তোমরা দেখতেই পাচ্ছ উইন্ডশিল্ডটা লাগিয়ে গাড়ির লুকটা আরও খাতরাই লাগছে। সো তোমরা ফোন থেকে লুকটা দেখো, দেখতেই পাচ্ছ উইন্ডশিল্ডটা লাগিয়ে লুকটা কত সুন্দর লাগছে। বাইকের গেট আপটা আরও চেঞ্জ হয়ে গেছে, পুরো খাতরা সেক্সি হয়ে গেছে বাইক। আর বন্ধুরা, বাইকে আরেকটা ছোটোখাটো একটা মডিফিকেশান করেছি, সেটা হলো এক্সস্টের। তো তোমাদেরকে দেখাচ্ছি বাইকের সাইলেন্সারে কি ছেড়কাটটা করা হয়েছে। তো সাইলেন্সারের ছেড়কাট বলতে এই ছেড়কাটটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। সাইলেন্সারটা তবে গোড়া থেকে লাগানো নেই, জাস্ট নিচের যে কোম্পানির যে স্টক এক্সস্টটা থাকে ওটা আছে, আর বাইরে থেকে একটা পাইপ দিয়ে এক্সস্টটা লাগানো হয়েছে। একবার এক্সস্টের সাউন্ডটা শুনে নাও। সো বন্ধুরা, আজকের ব্লগটা আমি বেশি বড় করবো না, আজকের ব্লগটা ছোটোখাটোর মধ্যেই হবে। আর সাইলেন্সারের বেশি ছেড়কার করিনি এই কারণে, বেশি ছেড়কার করলে এক তো আমাকে গ্রাম থেকে তাড়াবে, ঠিক আছে, বহুত লাউড আওয়াজ বেরোবে। আর দ্বিতীয়ত হচ্ছে 200 সিসি বাইকের মধ্যে বেস্ট সাউন্ড যেটা হচ্ছে আরএসের মধ্যেই দেয়। আর আরএসের যে সাউন্ড, এই সাউন্ডটাই বেস্ট আছে, এর থেকে আর বেশি ছেড়কার না করাই ভালো। তো ওই জন্যই আমি সেই সাউন্ডটাই একটু লাউড আর গম্ভীর চেয়েছি। তো এই কারণে আমি সাইলেন্সারটা এরকমভাবে লাগিয়েছি, গোড়া থেকে ফেলিনি। জাস্ট বাইরের যে সাইলেন্সারটা ছিল সেটাকে খুলে দিয়ে একটা অ্যাক্রাপোভিকের একটা সাইলেন্সার কিনে সেই সাইলেন্সারটাকে আমি লাগিয়েছি। সো আজকের ভিডিওটা তোমাদের সকলে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা যারা ইনস্টাগ্রামে ফলো করোনি তারা ফলো করে নাও। আর সবাই কমেন্ট করে জানাবে উইন্ডশিল্ডটা লাগিয়ে বাইকটা কেমন লাগছে, ঠিক আছে।